ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হচ্ছে টক ঝাল মিষ্টি আমের কাঁচা আমের চাটনি। তো যাই হোক, রান্নাটা শুরু করা যাক। আমের চাটনি করতে আমাদের যা যা লাগছে: মৌরি, মেথি, সরিষা, শুকনো মরিচ, চিনি, লবণ এবং আম। যাচ্ছি রান্নায়। আমরা শুকনো খোলায় মৌরি এবং মেথি ভেজে নিচ্ছি ভালোভাবে। এরপর খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এটাকে ভেজে নেওয়ার পরে এটা আমরা তুলে নেব। এবার এটাকে আমরা ভালোভাবে গুঁড়ো করে নেব। এবার শুকনো খোলায় আমরা শুকনো মরিচ এবং সরিষা ঢেলে দেব। একটু নাড়াচাড়া করে আম ঢেলে দেব। এবার আমরা আম ঢেলে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার আমরা সামান্য পরিমাণ জল ঢেলে দেব। জল ঢালার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সামান্য পরিমাণ লবণ দিতে হবে এতে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবার আমরা ঢাকনাটা তুলে একটু দেখে নিচ্ছি যে আমটা কতটা সিদ্ধ হলো। হ্যাঁ, আমটা আমাদের খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এতে আমরা সামান্য পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, যে যতটা মিষ্টি খাবে সে ততটা মিষ্টি দিবে। আর এখন আমরা এটা নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব, যাতে এটা একটু পাতলা হয়, টকটা একটু পাতলা হয়। তোমাদের পরিমাণ মতো পাতলা করে নেবে। আর হ্যাঁ, এতে আমি প্রথমে শুকনো মরিচ দিয়েছি, এটার কারণ হচ্ছে আমি এই চাটনিটা টক ঝাল মিষ্টি করব। আর তবে তোমরা যদি ঝাল খেতে না চাও তাহলে ঝালটা অ্যাভয়েড করতে পারো। দেখো, আমাদের চাটনিটা প্রায় হয়ে আসছে। এখন এতে আমি হলুদ গুঁড়ো দেবো একটু, শুধুমাত্র কালারের জন্য। তারপর নেড়ে চেড়ে এতে আমি প্রথমে যে মৌরি আর মেথি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দেবো। ঢালার সময় খেয়াল রাখতে হবে আস্তে আস্তে ঢালবে এবং তার সাথে নাড়াচাড়া করবে, যাতে এটা দলা পাকিয়ে না যায়। এরপরে আমরা এটা ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো, আমাদের চাটনিটা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এখন এটা পরিবেশন করার পালা। এই দেখো, আমাদের চাটনিটা তৈরি খাওয়ার জন্য। এই রেসিপিটা তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে যে তোমাদের এটা খেয়ে কেমন লাগলো, এবং পরবর্তীতে তোমরা কোন রেসিপি দেখতে চাও সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবে। এবং তোমরা সকলে ভালো থাকবে। টাটা।